হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো কেমন আছো তোমরা? আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো তার আগে তোমরা সব সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন এসে গেছি, এই দেখো বেরিয়ে পড়েছি। তো পাহাড় দেখা যাচ্ছে। তো কী কী পাহাড় দেখেছো প্লিজ কমেন্ট করবে। এই দেখুন আমরা এখন গাড়িতেই যাচ্ছি, এবার হাইওয়ে, এই যে হাইওয়ে, আমরা উপরের দিকে উঠছি, এখানে এখনও উঠছি। এই যে এবার দেখুন কি সুন্দর উপরের ভিউটা, ওয়াহ কি ভালো সুন্দর দেখতে। এই যে এবার আসবে হাইওয়ে, বাহ। ওই যে আমার এই জায়গাটা থেকেই উঠেছি, এরকম গোল গোল হয়ে। তারপরে কি সুন্দর, দূর থেকে তো আরও সুন্দর লাগছে। এবং ওইখানে আরেকটা কোনায়, ওই যে ওখানটায় আরেকটা হাইওয়ে রোড আছে, ওই যে এখানটায়। এটা তো খুবই সুন্দর, হেবি সুন্দর লাগছিল। যাই হোক দৃশ্যটা। তো তারপর আমরা চলে গেলাম ডিমনা লেকে। তো আমরা ডিমনা এসেছিলাম, এই লেকটা কি সুন্দর, পুরো মনে হচ্ছিলো কি দিগন্ত রেখা। উপরে পাহাড়ের ছায়াটা জলের মধ্যে পড়ছিল আর ডবল ডবল লাগছিল। খুব সুন্দর একটা ভিউ, কিন্তু কুয়াশা ছিল ভীষণ, ওই জন্য অত ভালো লাগছিল না। এত সুন্দর জায়গা, অথচ ওয়েদারটা খুব খারাপ ছিল। তো এখন আমরা ডিমনাতেই রয়েছি। এবার এটা হচ্ছে ডিমনা ড্যাম। তো এই যে নিচে সব রাখা হয়েছে, এই যে ডিমনা ড্যাম, এইটা ড্যাম। তো এই দেখুন ওয়েদারটা কি বাজে। এটা হচ্ছে একটা পিকনিক স্পট। তো আমরা এখানটা একটু দাঁড়িয়েছিলাম। আচ্ছা, তো ভিডিওটি ভালো লেগে থাকলে স্ক্রিনে দেখানো সব কয়টি করবেন। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এইটুকুই। তো বাই বাই। আর তোমরা কমেন্ট করে বলবে যে পরবর্তী ভিডিও কী হবে। তো বাই বাই।